আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা পুরি বানাবো এবং বড়াপি। প্রথমে আপনার ময়দার মধ্যে লবণ দিচ্ছে, তারপর সামান্য কিছুটা পানি দিবে, তারপর আরও একটু পানি দিবে। দেন একটু শক্তভাবে এটাকে গোলাকার করবে, যেমনটা আপনার যে পর্যন্ত আপনার রবার টাপের মতো না হয় আর কি। তো ভালোভাবে একটা কাজ করতে হবে। অনেক কষ্টের কাজ। আজকে বড় বোন বলতেছে আমাদের একটা ভালো মানের পুরি বানিয়ে আমাদের খাওয়াবে। তো বড়াপার কাছে আজকে অনেক কৃতজ্ঞ। আজকে আসলে অনেক খুব ভালো হয়েছিল। যদিও আমি ভিডিওটা মেক করার পরে ভয়েস দেই, তো তারপর পাকঘরে আসলাম। কড়াইয়ের মধ্যে তেল দিল, বড় বোন পেঁয়াজ দিল, তারপর তো স্বাভাবিকভাবে কুচুন দিয়া নাড়াচাড়া করতেছে। তো হিটের মধ্যেই করতে হবে। তারপর শুকনো মরিচ দেখলাম কিছুক্ষণ আগে তেল টালছিল, এটা এখন ফাঁকি করলো। দেন লবণ দিতেছে। জানি আজকে খুব ভালো হবে পুরিটা। তো লবণটা দিয়ে তো নাড়াচাড়া করবে, তো পরিমাণ মতো একটু লবণ দিবে আর কি। তো আজকে যদি একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, সন্ধ্যার খাবারটা খুব ভালো হবে। তো এখন শুকনো মরিচের ফাঁকি না, আসলে শুকনো মরিচের গুঁড়া, এটি তো বলে মনে হয়, হ্যাঁ এটাই দিচ্ছে। তারপর নাড়াচাড়া করতেছে একটা রং নিয়ে আসার জন্য। তো আমি ছিলাম তখন, যখন করতেছিল খুব সুন্দর গন্ধ আসতেছিল। শুকনো মরিচের গ্রানটা খুব ভালো লাগে আমার কাছে যদিও। এরপর চাট মশলা আপনার পেঁয়াজ সাথে দিয়ে দিল। এরপর আপনার আগে থেকেই মসুর ডাল সিদ্ধ করা ছিল, এটা এখন মিশাই দিল। তো খুব ভালো মানের একটা পুরি খাবো আশা করতেছি। মেয়েটার খুব ঠান্ডা লাগছে, খুব কাশতেছে, ওকে সকালে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। তো যাই হোক, এখন জিরা ফাঁকি দিয়ে দিল। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করবে যে পর্যন্ত এটা গাঢ়া গাঢ়া না হয়, সে পর্যন্ত একটা আর্দ্রতা নিয়ে আসবে আর কি। তো যাক, আর কিছুক্ষণ 2-1 মিনিট নাড়াচাড়া করা হবে। তার মধ্যে আমরা চলে আসতেছি। তো আমরা আসলাম এখন আবার আমাদের ডাইনিং রুমে। বড় বোন আগে থেকে যে ময়দাগুলো করে রাখছিল সেইগুলো এখন গোল গোল করতেছে। তো এখন বেল পিড়ি দিয়ে এখন গোল গোল করবে। গোল গোল করতে এখন আর কি ওই যে ডাল পুরি আজকে খাবো, তো ডাল দিয়ে মোমোর মতো করে গোল করবে, দেন এটাকে পুরি আকৃতির করবে আর কি। তো এখন বড় বোন করতেছে, দেখি আজকে কিছুক্ষণ পরে বড় বোন চলে যাবে অবশ্য। যদি সবসময় থাকতো অনেক ভালো হতো, প্রতিদিন কিছু না কিছু খাওয়া যেত। তো এই যে দেখতেছেন পুরি বানাচ্ছে, বেলতেছে। আসলে মহিলা মানুষদের অনেক কষ্ট, ওরা অনেক কষ্ট করে বিদিত আজকে আমরা খাইতে পারি। বড় বোন, মা, ছোট বোন, ওয়াইফ, ওরা করে বিদিতে খেতে পারি। তো যাক, এখন আরেকটা বানাবে, একটা বানানো শেষ, এখন আরেকটা বানাচ্ছে। আমিও কিন্তু ভিডিওর ফাঁকে বানিয়েছিলাম, বাট এটা ভিডিও আমি রাখি নাই।
যাক, এখন আবার দিচ্ছে। এই তো আমি মোমোকে খুব মিস করতেছি। কি মোমোটা ঠিক এইভাবে বানানো হয়, চিকেন টিকেন দিয়ে এইভাবে বানানো হয়। তো এখন ময়দার ভিতরে যে ডাল দিল এটা এখন বেলতেছে, পুরি আকৃতির বানাচ্ছে আর কি। যদিও এখনও পাই নাই, গরম তেলের মধ্যে দিবে তারপর খাবো। দুইটা হইল আর কি, এখন 3 নাম্বারটা। আজকে ওয়েদারটা খুব ঠান্ডা, সারাদিনই বৃষ্টি ছিল। খুব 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 ইচ্ছে ছিল আর কি বুনা খিচুড়ি খাবো। তো আমি সন্ধ্যার মধ্যে বলতেছিলাম বড় বোনকে যে কিছু একটা খাওয়াও। তো বলতেছে পুরি খাবি? আমি বললাম চলে। পরে যেই বলা সেই কাজ, বড় বোনের হাতে পুরি বানানো ভিডিও করলাম, খাইলাম, খুব ভালো লাগলো। তো এখন এইটাই শেষ, এরপর আরও বানানো হবে। এখন আমরা পাকঘরে চলে আসছি। গরম তেল আগে হিট করা ছিল, এখন একটা পুরি ছেড়ে দিয়েছে। তো পুরিটাকে দেওয়ার হয়েছে। এখন পুরিটা মোটামুটি ভালোই ফুলছে, মচমচা হয়েছে। সস দিয়ে খেয়েছিলাম অবশ্য। যাক, এখন একটা পুরি নামাবে কিছুক্ষণ পরেই। তো আজকে আবার ছোটো বোনও ছিল, ওর মেয়ে ছিল মীরা, ও পুরি খুব পছন্দ করে। তো যাই হোক, এখন মা বাগনি কিছুক্ষণ পরই খাবো। তো এখন ছেঁকে একটা উঠাচ্ছে, এই তো একটা দুইটা এখানে। যদিও প্রথমটা ট্রায়াল দিয়েছিল। তো এখন আরেকটা পুরি তেলের মধ্যে দিয়েছে। যদিও আমাদের বাড়ির কিচেনটা খুব ছোট, বড় হলে হয়তো ওভাবে প্রসারিতভাবে দেখাতে পারতাম। তো যাই হোক, এখন আমাদের পুরি হয়ে গেছে। এখন পুরিটা বাঁধতেছি, খাবো। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। অবশ্য পেঁয়াজ মরিচ এগুলো নিয়ে আমি বসছি, খুব ভালো লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। থ্যাংক ইউ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।